anda mesela. Doktor sana mesela. অনেক ধন্যবাদ দেবী শাহুকে বসন্তে ফুল গাঁথল আমার জয়ের মালা রইল পরে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা বসন্তে ফুল গাঁথল এরপর আমাদের কবিতা আবৃত্তি করে শোনাবেন শ্রীলেখা মাইতি আমার আন্তরিক প্রণাম ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই আজ আমি আরণ্যক বসুর লেখা মনে থাকবে এই কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক এখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় একটা ছাপ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসবো দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার জলের তারার চোখের জল গড়াবে ক্লান্ত কবির গান গাইবে আমি তখন চুপটি করে দু চোখ ভরে থাকবো যে মনে থাকবে এ জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেবে এ জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এ জন্মের মাতাল যাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উড়ন চন্ডী এবং খানিক উস্কো খুস্কো এ জন্মের পরিপাট্য সবার আগে উজিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানে গান মানব তোমায় তোমার অমন অষ্ট নিয়ে নাক ছাড়িয়া নুপু নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছু হই বা না হই পরের জন্মে তিতাস হবে ধনমঞ্চের আবির হব শিউলি তলের দুব্য হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব এসব কিছু হই বা না হই পরের জন্মে তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ে ঠিক কাব্য করে বলা গেল না এ জন্ম তো হবে রসঙ্গাতে পরের জন্মে মানুষ তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্মে তো বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে নমস্কার ধন্যবাদ